আমাদের এই সুন্দর পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা আমাদের কাছে সম্পূর্ণ অচেনা। এদের মধ্যে কেউ কেউ দেখতে অদ্ভুত, কেউ বিস্ময়কর। এদের মধ্যেই একজন হলো শুবিল স্টর্ক, যাকে নিয়ে আজকের এই ভিডিও। একটি অদ্ভুত দর্শন পাখি। এই পাখিটির স্বভাব ও বৈচিত্র্য খুবই অদ্ভুত। পাখিটির এরকম নামকরণ করা হয়েছে কারণ এদের ঠোঁটটি খানিকটা জুতোর মতো দেখতে। এই পাখিটির সঙ্গে ডাইনোসরের অনেকটা মিল রয়েছে, তাই অনেকে একে প্রাক ঐতিহাসিক যুগের পাখি বলেও মনে করে। হেরন, আইবসিস, পেলিকান ইত্যাদি পাখির সাথেও এদের বেশ মিল রয়েছে। শুবিল স্টর্ক 43 ইঞ্চি থেকে 60 ইঞ্চি উচ্চতার হয়ে থাকে, অর্থাৎ অনেকটাই লম্বা, এবং দৈর্ঘ্য 39 থেকে 55 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদের পূর্ব আফ্রিকা, সুদান থেকে জাম্বিয়া পর্যন্ত দেখতে পাওয়া যায়। এটি ধূসর নীল বর্ণের হয়ে থাকে এবং পাগুলিও তুলনামূলকভাবে বড় হয়। ডানা দুটিও তুলনামূলকভাবে বেশ বড় হয়, তাই অন্যান্য পাখিদের তুলনায় আস্তে ডানা ঝাপটায়। এরা মিনিটে 150 বার ডানা ঝাপটায়। এদের শরীরের সবথেকে বিচিত্রময় অঙ্গটি হলো এদের ঠোঁট। এদের বয়স বাড়ার সাথে সাথে ঠোঁটটিও বড় হতে থাকে। ঠোঁটটি বড় এবং বেশ মজবুত হওয়ায় এরা শিকারকে অনায়াসে ধরে ফেলে। এরা ইল, ক্যাটফিশ, লাংফিশ, এমনকি কুমিরের ছোট বাচ্চাকেও খাদ্য হিসেবে শিকার করতে পারে। এরা প্রজননের সময় সঙ্গীকে আকর্ষণ করার জন্য খুব জোরে জোরে মেশিন গানের মতো আওয়াজ করে। উদ্দেশ্য কিন্তু একটাই, দেখো আমার ঠোঁট কত মজবুত, এই বলে ইমপ্রেস করা আর কি। এরা একা থাকতেই বেশি ভালোবাসে এবং নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। দুটি শুবিলকে একসাথে কাজ করতে দেখা একটি বিরল ব্যাপার। এমনকি যদি কোনো পুরুষ ও স্ত্রী জুটিবদ্ধ হয় এবং সঙ্গী হয়, তবুও তারা শিকার করা এবং খাওয়ার আলাদাভাবেই খায়। যখন জলাভূমিতে তেমন জল থাকে না, তখনই তারা মিলন করে, কারণ এই শুকনো মরশুম তাদের সন্তানদের জন্য কম ঝুঁকিপূর্ণ এবং এই সময়টিতে মা পাখিদের পক্ষে সন্তানের যত্ন নেওয়া সহজ হয়। জলাভূমির ঘাস ও উদ্ভিদের ওপর বাসা তৈরি করে এরা প্যাপাইরাস উদ্ভিদদের বাসার জন্য পছন্দ করে। দুর্ভাগ্যের বিষয় হলো বর্তমানে মাত্র 5000 থেকে 8000 শুবিল স্টর্ক বেঁচে আছে। মানুষ এই পাখিটিকেও বিলুপ্তির পথে এগিয়ে দিচ্ছে। বাসস্থান ধ্বংস, শিকার ইত্যাদির কারণে এদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। শুবিলের আবাসস্থলকে ঘিরে থাকা আদিবাসী সম্প্রদায়গুলি এদের ডিম ও ছানাদের মোটা টাকার বিনিময়ে বিক্রি করে। আমরা মানুষেরা আর কত প্রকৃতির ক্ষতি করব?